এখন ইঞ্জিন অয়েল কি সেটা আমাদের আগে বুঝতে হবে। করে যাবে আমি পিকআপ দিচ্ছি, এখন অনেক জোরে মুভ করতেছে, আর যখন আমি স্লো চলাই তখন হচ্ছে একটু স্লো মুভ করে। বাট যেসব বাইক হচ্ছে আপনার অয়েল কুলড, সেই সব বাইক কিন্তু ইঞ্জিন অয়েল দিয়েই ঠান্ডা হয়। আস্তে আস্তে ইঞ্জিন অয়েলের টেম্পারটা নষ্ট হয়ে যায়। এক একটা ইঞ্জিন এক এক ধরনের ইঞ্জিন অয়েল গ্রেড ইউজ করে। আর ওই ডুপ্লিকেট ইঞ্জিন অয়েল হচ্ছে কীরকম পরিশোধন করা, কতটুকু পরিশোধন করা সেটা তো আপনি জানেন না, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ওয়েলকাম টু এ ব্র্যান্ড নিউ ভিডিও। ইদানিং আসলে শহরের ভিতরে চালানো পড়তেছে হচ্ছে এফজেড, আর যদি হাইওয়েতে যাই তাহলে চালানো পড়তেছে হচ্ছে R15। যাই হোক, তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেইটা হচ্ছে মোবিল, বা মোবিল না, সরি, ইঞ্জিন অয়েল। এই ইঞ্জিন অয়েলটারে আমরা সবাই মোবিল বলি, বিকজ হচ্ছে মোবিল আসলে একটা ব্র্যান্ড, হ্যাঁ, যেটা ইঞ্জিন অয়েল তৈরি করে। বাট আগে এই ব্র্যান্ডটাই বাংলাদেশে সবচেয়ে বেশি প্রচলিত ছিল, এই জন্য সবাই এটারে মোবিলই বলে। এখন ইঞ্জিন অয়েল কি সেটা আমাদের আগে বুঝতে হবে। ইঞ্জিন অয়েলটা আসলে কি? ইঞ্জিন অয়েলটা হচ্ছে বাইকের ইঞ্জিনে দিতে হয়। তো এই জিনিসটা যে কাজটা করে মেইনলি সেটা হচ্ছে ইঞ্জিনের ভিতরে তো প্রচুর মুভিং পার্টস আছে, তাই না? এই যে ক্র্যাঙ্কশ্যাফট, তারপরে হচ্ছে আপনার সিলিন্ডার, পিস্টন, এই জিনিসগুলো মুভ করে। তো এই ভিতরে আরও প্রচুর অনেক পার্টস আছে, এই জিনিসগুলো মুভিং করে আর কি, মানে ভিতরে মুভ করে আপনাকে পাওয়ার দেয়। আপনি যখন পিক আপ দেন তখন অনেক জোরে বেশি মুভ করে, যেমন পিক আপ দিচ্ছি এখন অনেক জোরে মুভ করতেছে, আর যখন আমি স্লো চলাই তখন হচ্ছে একটু স্লো মুভ করে, বাট অনেক মুভ করে। তো এই যে মুভ করে, এই মুভ করলে যেটা হয় ঘর্ষণের সৃষ্টি হয়, আর এই ঘর্ষণের সৃষ্টি হইলে হচ্ছে পার্টস ক্ষয় হয়ে যায়। তো ইঞ্জিন অয়েলের কাজ হচ্ছে এই পার্টসগুলোকে ক্ষয়ের হাত থেকে বাঁচানো। হ্যাঁ, ইঞ্জিন অয়েল হচ্ছে এই ইঞ্জিনের ক্ষয় রোধ করে মেইনলি। আর হচ্ছে ইঞ্জিন প্রচুর হিট হয়। আমাদের যেসব বাইক হচ্ছে আমরা এয়ার কুলড, সেই সব বাইক তো বাতাসে ঠান্ডা হয়। আর যেসব বাইক হচ্ছে আপনার অয়েল কুলড, সেই সব বাইক কিন্তু ইঞ্জিন অয়েল দিয়েই ঠান্ডা হয়। আর যেসব বাইক হচ্ছে আপনার ওয়াটার কুলড, সেটা তো মানে লিকুইড দিয়ে ঠান্ডা হয়, সেদিকে আমরা না যাই। তো মেইনলি এয়ার কুলড আর অয়েল কুলড যে ইঞ্জিনগুলো আছে, এইগুলাই কিন্তু ইঞ্জিন ঠান্ডা করতেও এই ইঞ্জিন অয়েল অনেক হেল্প করে। তো এটা তো গেল ইঞ্জিন অয়েল কী কাজ করে সেইটা। এইবার ব্যাপারটা হচ্ছে এই ইঞ্জিন অয়েল যদি আপনার খারাপ পড়ে বা আপনি ইঞ্জিন অয়েল থেকে যদি খেয়াল না করেন, যেটা হয় এই ইঞ্জিন এই ফ্রিকশন রোধ করতে আর ইঞ্জিন যে গরম হয়, এই গরমটা নিতে আস্তে আস্তে ইঞ্জিন অয়েলের টেম্পারটা নষ্ট হয়ে যায়। যে কারণে হচ্ছে আমাদের ইঞ্জিন অয়েল কিছুদিন পর পরিবর্তন করতে হয়। এখন হচ্ছে আপনার যদি এই ইঞ্জিন অয়েল যদি আপনি ঠিকঠাক না দেন, মানে হচ্ছে ভালো ইঞ্জিন অয়েল, মানে প্রতিটা ইঞ্জিনের জন্য আলাদা আলাদা ইঞ্জিন অয়েল দেয়া আছে, বিভিন্ন ব্র্যান্ড বিভিন্ন ধরনের ইঞ্জিন অয়েল দিতে সাজেস্ট করে। এটা হচ্ছে বলে ইঞ্জিন অয়েল গ্রেড। হ্যাঁ, ইঞ্জিন অয়েল গ্রেড যেমন হচ্ছে 10W40, যেমন হচ্ছে 10W30, এইগুলো হচ্ছে ইঞ্জিন অয়েল গ্রেড। এক একটা ইঞ্জিন এক এক ধরনের ইঞ্জিন অয়েল গ্রেড ইউজ করে। এখন কথা হচ্ছে আপনি যদি এই গ্রেডটা ঠিকঠাক না দেন, তাহলে হচ্ছে আপনার ইঞ্জিনের সাথে ইঞ্জিন অয়েলটা ঠিকঠাক যাবে না। অর্থাৎ আপনার ইঞ্জিন যেরকম হিট প্রডিউস করবে, যেরকম ফ্রিকশন দিবে, সেই অনুযায়ী হচ্ছে ইঞ্জিন অয়েল গ্রেড ফিক্স করা থাকে। সেই গ্রেডের ইঞ্জিন অয়েল দিলে আপনার ইঞ্জিনটা সবথেকে বেশি হচ্ছে ফ্রিকশন লেস থাকবে, সবথেকে বেশি মানে কম পার্টস ক্ষয় হবে, আর হিট সবচেয়ে কম হবে। এখন ইঞ্জিন অয়েল গ্রেড যদি আপনি ঠিকঠাক না দেন, তাহলে এই জিনিসটা তো মিলবে না, তাই না? মনে করেন আপনার ইঞ্জিনটা হচ্ছে 10W40, আপনি সেখানে 10W50 দিলেন অথবা 10W30 দিলেন, তাহলে কি হইলো? তাহলে হচ্ছে আপনার ইঞ্জিনের জন্য যে ইঞ্জিন অয়েলটা মানে ফিক্স করে দেয়া আছে যে এইটা দিতে হবে, সেটা আপনি দিলেন না, তাহলে হচ্ছে আপনি অপটিমাল পারফরমেন্সটা পাবেন না। বিকজ হচ্ছে ওই যে আপনার ইঞ্জিন অয়েলের জন্য যেটা দেয়া, আপনার ইঞ্জিনের জন্য যে ইঞ্জিন অয়েলটা দেয়া, ওইটা আপনি দেন নাই। এখন কথা হচ্ছে ডুপ্লিকেট ইঞ্জিন অয়েল। আপনি যদি ডুপ্লিকেট ইঞ্জিন অয়েল দেন, তাহলে যেটা হবে, ডুপ্লিকেট ইঞ্জিন অয়েল তো ডুপ্লিকেট, তাই না? ওটা তো আর কোনো দিয়ে বানায় না, কি বলে, মানে আপনার ইঞ্জিনের কথা চিন্তা করে বানায় না। ওরা বিক্রি করে হচ্ছে কম দাম ইঞ্জিন অয়েল বানায় আপনার কাছে বিক্রি করবে, আর তাদের লাভ বেশি হয়, এই জন্যই তো ডুপ্লিকেট তৈরি করে, তাই না? কিন্তু এতে করে আপনার ইঞ্জিনে প্রচুর মানে ক্ষয় হবে আর কি। ওই ব্যাপারটাই, আপনি যদি অন্য গ্রেডের ইঞ্জিন অয়েল দেন, তাহলে যেটা হয়তো ইঞ্জিন অয়েল যদি ডুপ্লিকেট দেন, তাহলে সেটাই হবে। তারপরে আবার আছে হচ্ছে এক একটা ইঞ্জিন অয়েল আপনার হচ্ছে করে চালাইতে হয়, যেমন হচ্ছে মিনারেল আছে, সেমি সিনথেটিক আছে, সিনথেটিক আছে। এই ব্যাপারটা যদি এক্সপ্লেইন করি, তাহলে মিনারেল, সেমি সিনথেটিক আর সিনথেটিক এর মধ্যে পার্থক্য হচ্ছে মিনারেলটা হচ্ছে অপরিশোধিত, সেমি সিনথেটিক হচ্ছে মোটামুটি পরিশোধিত, আর ফুল সিনথেটিক হচ্ছে পুরোপুরি পরিশোধিত। এখন হচ্ছে মিনারেলের দাম সবচেয়ে কম হয়, কারণ এটা পরিশোধন করে না, এটা জাস্ট খনি থেকে উত্তোলন করে একটু প্রসেস করে আপনার কাছে দিয়ে দেয়, যে কারণে এটাতে কম কিলোমিটার চালানো যায়, অর্থাৎ খুব দ্রুতই এই ইঞ্জিন অয়েলটা টেম্পার নষ্ট হয়ে যায় মিনারেল ইঞ্জিন অয়েলে।
অন্যদিকে সেমি সিনথেটিক হচ্ছে কিছুটা পরিশোধন করে দেওয়া হয়, যে কারণে এটা মিনারেলের তুলনায় আরও বেশি কিছুদিন চালানো যায়, যে কারণে এটা মিনারেলের তুলনায় প্রাইসও একটু বেশি পড়ে। আর ফুল সিনথেটিক যেটা, এই ফুল সিনথেটিকের ব্যাপারটা হচ্ছে এইটা হচ্ছে পুরোপুরি পরিশোধিত, মানে পরিশোধন করে আপনার কাছে বিক্রি করে, যে কারণে হচ্ছে এইটা দিয়ে সব থেকে বেশি দিন আপনি আপনার বাইকটা চালাইতে পারবেন, মানে সব থেকে বেশি কিলোমিটার আপনি আপনার বাইকটা চালাইতে পারবেন, কারণ এটা টেম্পার বেশি দিন ধরে রাখতে পারে, কারণ এটা হচ্ছে পরিশোধিত। তো এইটাই ছিল সিনথেটিক, সেমি সিনথেটিক আর হচ্ছে মিনারেল ইঞ্জিন অয়েলের পার্থক্য। এখন এই মিনারেল, সেমি সিনথেটিক, সিনথেটিক এই তিনটাই কিন্তু আপনার বাইকের জন্য পাওয়া যায়। এখন আপনি কোনটা ইউজ করবেন? সব থেকে বেটার হয় অবশ্যই সিনথেটিক ইউজ করা, বিকজ সিনথেটিক যদি আপনি ইউজ করেন তাহলে আপনি বেশি দিন পর্যন্ত চালাইতে পারবেন, আর ওইটা টেম্পার বেশি দিন পর্যন্ত ধরে রাখতে পারবে, আপনার ইঞ্জিনের জন্য অপটিমাল পারফরমেন্স দিতে পারবে বেশি দিন পর্যন্ত, কিন্তু এটার জন্য আপনার খরচও বেশি হয়। তো এই ব্যাপারটাও মাথায় রাখতে হয়। তো যে যেটা ইউজ করেন সমস্যা না, ইউজ করেন, কিন্তু ইঞ্জিন অয়েলের গ্রেডটা অবশ্যই ঠিক রাখবেন। আর যদি কেউ মিনারেল ইঞ্জিন অয়েল ইউজ করেন, তো ওই যে বলছিলাম এটা বেশি দিন পর্যন্ত টেম্পার ধরে রাখতে পারে না, তাই এইটা চালাবেন হচ্ছে সর্বোচ্চ গেলে 800 কিলোমিটার, তার বেশি আসলে চালানো ঠিক হবে না। আর সেমি সিনথেটিক দিলে আপনি 1500 থেকে 2000 কিলো পর্যন্ত চালাতে পারবেন, তার বেশি চালানো ঠিক হবে না। আর সিনথেটিক দিলে আপনি 2500 থেকে 3000 পর্যন্ত চালাতে পারবেন, কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যেন সেটা ডুপ্লিকেট না হয়, তাহলে ওই ইঞ্জিনের যে মানে ফিক্স করা থাকে গ্রেড, সেই গ্রেডটা আপনার ঠিকঠাক পড়ে না। ডুপ্লিকেট মানে ডুপ্লিকেট, ওরা কী হিসাবে ডুপ্লিকেট ইঞ্জিন অয়েল বানায় ওরাই ভালো জানে, এটা তো আপনি বলতে পারবো না। কোনো প্রকার সেফটি মেনটেন করা হয় না, কোনো প্রকার কোনো কিছু পরীক্ষা করা হয় না, পরিশোধন করা হয় না, কিছুই করা হয় না, জাস্ট আপনার ওরা ইঞ্জিন অয়েল দিয়ে দেয়, যে কারণে ভুলভাল ইঞ্জিন অয়েল ইউজ করা আর ডুপ্লিকেট ইঞ্জিন অয়েল ইউজ করা একেবারে একই কাতারে পড়ে। আর ওই ডুপ্লিকেট ইঞ্জিন অয়েল হচ্ছে কীরকম পরিশোধন করা, কতটুকু পরিশোধন করা সেটা তো আপনি জানেন না, তাই না? এখন হচ্ছে যদি আপনি সেই ডুপ্লিকেট ইঞ্জিন অয়েল ইউজ করেন, দেখা গেল 100 কিলো চালানোর পরে ওই মোবিলের টেম্পার শেষ হয়ে যেতে পারে, তারপরে কিন্তু আপনার ইঞ্জিন প্রচুর পরিমাণে হিট হবে, প্রচুর পরিমাণে ক্ষয় হবে, এবং পার্টসপত্র ইঞ্জিনের ভিতরেরগুলা খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। যে কারণে সবসময় চেষ্টা করতে হবে একটা ভালো মানে বিশ্বস্ত জায়গা থেকে মোবিলটা আপনি কিনবেন, যাতে আপনি ধরাটা না খান। এখন কিভাবে বুঝবেন আপনি অরিজিনাল ইঞ্জিন অয়েল কিনা? এটা তো ইঞ্জিন অয়েল নিয়ে আপনার ঘাটাঘাটি করতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে কি, যে কেনার সময় ওই যে বললাম যে চেষ্টা করবেন হচ্ছে ডিলার পয়েন্ট থেকে কেনার জন্য। ডিলার পয়েন্ট থেকে কিনলে হচ্ছে ডুপ্লিকেট হওয়ার চান্স একটু কম থাকে, কারণ ডিলার যারা অরিজিনাল ইঞ্জিন অয়েল ইম্পোর্ট করে তারা অরিজিনালি ইম্পোর্ট করে, ডুপ্লিকেট ইম্পোর্ট করার চেষ্টা কম করে ওরা, কারণ ওদের তো মানে রেগুলার বিজনেস, ওরা ইম্পোর্ট করতেছে আর হচ্ছে দোকানে দোকানে সাপ্লাই দিচ্ছে। তো ওরা সাধারণত করে না, মানে এই 2 নাম্বারই করে না। তারপরেও বলা যায় না ভাই কার মনে কী থাকে, তো আমাদের তো চেষ্টা করতেই হবে, তাই না? আর এই ইঞ্জিন অয়েলের গ্রেড, আপনার বাইকে কোন ইঞ্জিন অয়েল আপনি ইউজ করবেন সেটা বুঝবেন কিভাবে? আপনি হচ্ছে জাস্ট আপনার বাইকের মডেলটা লিখে গুগলে সার্চ দিবেন, আর তার সাথে লিখবেন হচ্ছে, মনে করেন আপনি পালসার চালান, পালসার 150 সিসি যেটা, ওইটা আপনি চালান, তো আপনি পালসার 150 লিখে সার্চ করবেন, পালসার 150 ইঞ্জিন অয়েল গ্রেড, দেখবেন এখানে সুন্দর করে দেয়া আছে যে ইঞ্জিন অয়েল গ্রেড কত এবং কত ml ইউজ করতে হয়। আর আরেকটা কথা, কিছু বাইকে আছে হচ্ছে আপনার 1200 ml লাগে, কিছু বাইকে আছে 1 লিটার লাগে, কিছু বাইকে আছে আবার 850 ml লাগে। এখন আপনি এইখানে সেইটা বুঝে সেরকমভাবেই কিন্তু আপনি এই ইঞ্জিন অয়েলটা ইঞ্জিনে দিবেন, আপনার ইঞ্জিনে যতটুকু লাগে ততটুকুই দিবেন। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন হচ্ছে, ইঞ্জিন অয়েল যদি আপনার মানে কম থাকে তাইলে কিন্তু বাইকে খুব একটা সমস্যা হয় না। যেমন ওই যে 1200 ml যে ইঞ্জিন অয়েল দেওয়া লাগে, যেমন RTR 4B আছে, ওটাতে যে 1200 ml লাগে, ওটা কিন্তু আপনি 1 লিটার দিয়ে চালাতে পারবেন। মনে করেন ইমার্জেন্সি সিচুয়েশন, আপনার মোবিল চেঞ্জ করতে হবে কিন্তু পকেটে টাকা পয়সা নাই, 2টা মোবিল তো কিনতে হবে আপনার 1200 ml দিতে গেলে, তাই না? তা আপনি 2টা না কিনে 1টা কিনে আর আরেকটার থেকে, মানে আপনার আগের যে মোবিলটা ছিল ওইটার থেকে 200 ml আপনি ওইখানে দিয়ে দিতে পারেন, এইভাবে আপনি চালাইতে পারেন। কিন্তু ভুলেও কিন্তু বেশি দিবেন না, বেশি দিলেই কিন্তু ইঞ্জিনের প্রবলেম, তখন হচ্ছে ইঞ্জিনের ফ্রিকশন আবার বেড়ে যায়। যে কারণে কখনোই ইঞ্জিন অয়েল বেশি দিবেন না, সবসময় হিসাব করে পরিমাপ করে দেওয়ার চেষ্টা করবেন। যেমন এই এফজেডে লাগে হচ্ছে 1 লিটার, আমি এফজেডে 1 লিটারই দিই, এইভাবেই চালাই। আর আমি হচ্ছে এফজেড বাইকটাতে ইউজ করি হচ্ছে সেমি সিনথেটিক, কারণ এই বাইকটা হচ্ছে শহরের মধ্যেই চালাই, আর এই বাইকটা খুব একটা প্রেশার দিয়ে চালানো পড়ে না, মানে হাই RPM-এ চালানো পড়ে না, যে কারণে এটা আমি সেমি সিনথেটিক ইউজ করি। আর আমার R15 বাইকটা হচ্ছে একটু প্রেশার দিয়ে চালানো পড়ে, মানে হাইওয়েতে গেলেই তো একটু টানাটানি করা পড়ে, মানে RPM হাই করে চালানো পড়ে, যে কারণে ওইটাতে আমি কোনো রিস্ক নিই না, ওটাতে আমি সেমি সিনথেটিক ইউজ করি না, ওটাতে আমি সিনথেটিক ইউজ করি, ফুল সিনথেটিক। তো এইটাই হচ্ছে ইঞ্জিন অয়েলের বিষয়। এই ব্যাপারগুলো যদি আপনি মেনটেন করেন আর রেগুলার যদি ইঞ্জিন অয়েল চেঞ্জ করেন, তাহলে আপনার বাইকের ইঞ্জিন অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। যেমন আমি আমার লাইফে টোটাল কয়টা বাইক ইউজ করছি, 1টা 2টা 3টা 4টা 5টা বাইক ইউজ করছি। FZ ভার্সন 1 চালাইছি প্রথমে, তারপরে চালাইছি হচ্ছে FZ ভার্সন 2 সিঙ্গেল ডিস্ক, তারপরে কিনলাম হচ্ছে RTR 4V,
আর তারপরে হচ্ছে আবার এফজেড ভার্সন 2 সিঙ্গেল ডিস্ক বেচে দিয়ে এটা নিলাম হচ্ছে ডাবল ডিস্ক। আর এখন তো R15 আছে আমার। তো এই 5টা বাইক যে আমি চালাইছি আমার কিন্তু একবারও ইঞ্জিনের কোনো কাজ করানো লাগে নাই, বিকজ আমি হচ্ছে ইঞ্জিন অয়েল আর ইঞ্জিন অয়েল ফিল্টার খুব ভালোভাবে মেনটেন করছি। আমি কোনো রিস্ক নেই না ভাই, আমি ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সাথে সাথে ইঞ্জিন অয়েলের ফিল্টারটাও চেঞ্জ করে ফেলি, আর একদম টাইম টু টাইম ইঞ্জিন অয়েল চেঞ্জ করার চেষ্টা করি। যদি আমার বাইকে যদি আমি দেখি যে না আমার পকেটে টাকা পয়সা নাই আর ইঞ্জিন অয়েল চেঞ্জ করার টাইম চলে আসছে, তখন আমি কিন্তু বাইকটা আর বের করি না। আমি দরকার হইলে নর্মালি যাতায়াত করি, কিন্তু বাইক বের করি না। তারপরে যখন আমার হাতে টাকা পয়সা আসে তখন হচ্ছে মোবিল চেঞ্জ করে একবারে, মানে ইঞ্জিন অয়েল চেঞ্জ করে একবারে আমি বাইক বের করি রাস্তায়। তো আমি হচ্ছে এই জিনিসটা মেনটেন করছি বিধায় আমার কিন্তু কোনো ইঞ্জিনে এখন পর্যন্ত কোনো প্রবলেম করে নাই। আমার কোনো ইঞ্জিনই মানে কখনো খোলা লাগে নাই, কোনো ইঞ্জিন। আমি যে 5টা বাইক ব্যবহার করছি 5টা বাইকের কোনো ইঞ্জিনই খোলা লাগে নাই। তার মধ্যে এফজেড ভার্সন 2 যেটা সিঙ্গেল ডিস্ক ছিল ওইটা কিন্তু আমি 77,000 কিলোমিটার পর্যন্ত চালাইছি। ওটা ইউজ কেনা ছিল, 24,000 কিলোমিটার চলা অবস্থায় বাইকটা কিনছিলাম, এবং ওইটা 77,000 কিলোমিটার পর্যন্ত আমি রাইড করছি। আমার কিন্তু 77,000 কিলোমিটার রাইড করার মধ্যেও একবারও ইঞ্জিনের কাজ করানো লাগে নাই, বিকজ অফ দেখলেন তো ভাই মানে কি করলো, এমনি রাস্তার মধ্যে হাত উঠায় এসে চাদর ঠিক করতেছে। যাই হোক, ব্যাপার না, কিছু হয় নাই, আল্লাহ ভরসা। তো যেটা বলতেছিলাম যে আমার একবারও এই এত কিলোমিটার আমি চালাইছি, আমার ইঞ্জিন অয়েল ঠিকঠাক পরিবর্তন করার কারণে আমার ইঞ্জিনে কোনো প্রবলেম হয় নাই। আর একটা জিনিস চেষ্টা করবেন, সেটা হচ্ছে হাই আরপিএমে কম চালানোর চেষ্টা করবেন। যদিও হচ্ছে হাইওয়েতে গেলে হাই আরপিএমে চালানো পড়বে, কিছু করার নাই, বাট শহরের মধ্যে চালানোর সময় একটু কম আরপিএমে চালানোর চেষ্টা করবেন। দরকার হয় একটু বারবার বেশি গিয়ার চেঞ্জ করবেন। এতে করে হয় কি, ইঞ্জিন অয়েলের টেম্পারটা একটু কম নষ্ট হয়। আপনি যত বেশি আরপিএমে চালাবেন ইঞ্জিন অয়েলের টেম্পার তত বেশি মানে দ্রুত নষ্ট হয়ে যাবে। যে কারণে হচ্ছে আমি আমার R15 হচ্ছে 2500 থেকে 2700 কিলোমিটারের মধ্যে ইঞ্জিন অয়েল চেঞ্জ করে ফেলি, 3000 কিলোমিটার পর্যন্ত চালাই না ফুল সিনথেটিকে। কারণ ইঞ্জিন যদি একবার নষ্ট হয়ে যায়, ইঞ্জিনের পার্টস চেঞ্জ করতে গেলে আমার অনেক টাকা পয়সা বেড়ে যাবে পকেট থেকে। কিন্তু আমি যদি মোবিল একটু আগে চেঞ্জ করি তাহলে কিন্তু অতটা গায়ে লাগে না, যে কারণে আমি এইভাবেই মানে চেঞ্জ করি আর কি। তো আশা করি ইঞ্জিন অয়েলের ব্যাপারটা আপনাদেরকে বোঝাতে পারছি, ইঞ্জিন অয়েলের প্রয়োজনীয়তা বোঝাতে পারছি, ডুপ্লিকেট ইঞ্জিন অয়েল ইউজ করলে কী হয় সেটাও বোঝাতে পারছি, যদি গ্রেড ঠিকঠাক ইউজ না করেন তাহলে কী হয় সেটাও বোঝাতে পারছি। যদি এই ব্যাপারে কোনো প্রকার কোনো কোশ্চেন থাকে নিচে কমেন্ট বক্সে করতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে থ্যাংক ইউ সো মাচ। আজকের মতো আমি মিল্টন বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।